30 সেকেন্ডে শরীর গরম করবে ভাই এই রুম হিটার, কি বলেন রমজান ভাই? যে শীত বাইরে। জি অবশ্যই ষোলো সত্য। দেখেন ভাই, আমি আজকে কম্বল কিনে আনছিলাম। দেখেন আচ্ছা, এই যে গাড়ি দেওয়ার জন্য কম্বল কিনে আনছিলাম, হঠাৎ করে আমার ছেলে বলছে ভাই রুম হিটার আবার চলে আসছে। আচ্ছা, আমরা একটা রুম হিটার আনছিলাম, শেষ হয়ে গেছে। আচ্ছা, কারণ আমার ছেলে বলছে ভাই আবার রুম হিটার চলে আসছে। কি বললো, তাহলে কম্বল ফালা, মানে কম্বলের দিন শেষ। দিলাম তাহলে কম্বল ফালা। আচ্ছা, মানে এই রুম হিটার এখন যারা আসলে নিবেন 30 সেকেন্ডে ভাই শরীর গরম করে ফেলবে। 30 সেকেন্ডের ভিতরে শরীর গরম করে ফেলবে এবং সর্বোচ্চ আপনার শেয়ার দাতারা কিন্তু আজকে রুম হিটার গিফট পেয়ে যাবে। আচ্ছা, মানে যারা আজকে লাইভে আছেন সর্বোচ্চ শেয়ার করলে কি মানে ছোটটা দিবেন না বড়টা দিবেন? ছোটটা দিব। ছোটটা দিবেন ভাই। ছোট দিলে কেমনে হবে ভাই? ছোটটা দিব ভাই, বড় রুম হিটার দিতে হবে। যারা আজকে সর্বোচ্চ শেয়ার করবে বড় দেন ভাই। বড় দিব। আচ্ছা জান। আচ্ছা, মানে যারা আজকে শুধু একটা না, কয়টা? চারটা দিব। আচ্ছা, মানে এই বড় চারটা যেটা আছে, এই বড় চারটা যেটা আছে, যারা সর্বোচ্চ শেয়ার করবেন এই চারটা রুম হিটার আজকে গিফট দিয়ে দেব। আচ্ছা, মানে ভাই এই রুম হিটার গুলো আসলে হিট কেমন হয় অনেকে জানতে চায়। আপনি হিট দেবেন? আচ্ছা একটা চালাই দেখাই। আচ্ছা, একটা হিট একটু চালান আমরা। আচ্ছা, ওকে। আচ্ছা, আচ্ছা, অবস্থা ওকে। মাত্র তো ছাড়লেন তাই সাথে সাথে গরম। সাথে সাথে। আচ্ছা, আচ্ছা 30 সেকেন্ডে ভাই, সাথে সাথে। এটা কত স্কয়ার ফিট কভার করবে? এটা 400 স্কয়ার ফিট এরিয়া কভার করবে। 400 স্কয়ার ফিটের? 400 স্কয়ার ফিট এরিয়া কভার। ওরে ভাই, এটা কি আপনি সবচেয়ে হিটেস্ট বেশি দিছেন? না, এটা একটা হিট মাত্র। একটা হিট, আরো আছে? এই যে দিলাম আরেকটা, দেখেন। ওরে ভাই, মানে যে পরিমাণ হিট। আচ্ছা, আচ্ছা দেখেন ভাই, এটা হইলে তো আর ঘরে মনে ল্যাপ আর কম্বল কিছুই লাগবে না। না, কিছুই লাগবে না। আচ্ছা, আচ্ছা, ল্যাপ কম্বলের দিন শেষ, রুম হিটারের বাংলাদেশ। আচ্ছা, রুম হিটার ভাই এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে? ফুল 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। ফুল 1 বছরের? 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। 1 বছরের ফুল ওয়ারেন্টি। ওফ, মানে এই দেখেন ভাই, আমি মানে সামনে দাঁড়াইতে পারতেছি না এই পরিমাণ হিট। আচ্ছা, আচ্ছা, সবচেয়ে হাই কোয়ালিটি আইসক্রিমটা দেখো। এটা আজকে বাচ্চারা ছেড়ে দেই। আচ্ছা, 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 ছেড়ে দেই, তাও আপনি সামনে যাইতে পারবেন না। মানে এই ছোটটা চাললেও এটাও কি 400 স্কয়ার ফিট কভার করে? 400 স্কয়ার ফিট এরিয়া কভার। মানে একবারে ছোট যে রুম হিটার এটাও 400 স্কয়ার ফিট কভার করে। আচ্ছা, আচ্ছা, যারা রুম হিটার নিতে চান, আমরা আবারও বলছি বাংলার ইতিহাসে সেরা রুম হিটার গুলো কারেন্ট মানে আজকে দেখাবো মাত্র 30 সেকেন্ডে আপনার ঘরকে গরম করবে। মানে যেটা আসলে আপনার ঘরে লেপ আর কম্বল কিছুই লাগবে না। আচ্ছা, তো ভাই এখানে তো অনেকগুলো মডেল দেখছি। আর যেটা বলছেন আজকে যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য 4টা রুম হিটার কিন্তু গিফট থাকবে। আচ্ছা, তো ভাই আমরা তাইলে সবচেয়ে ছোটটা দিয়ে শুরু করি। একবারে ছোটটা দিয়ে শুরু করি। দেখেন এই যে আপনি রুম হিটারটা দেখেন, আচ্ছা, একবারে ছোট, একবারে দেখার মতো। কোন এটাও কিন্তু 1000 ওয়াট 2000 ওয়াটে চলবে। 1000 ওয়াট এবং 2000 ওয়াটে চলবে। আচ্ছা, মানে এই ছোট যে রুম হিটার এটাও 1000 ওয়াট 2000 ওয়াটে চলবে, আর বড় যে মানে রুম হিটার এগুলো কিন্তু আপনার এটা 1250 ওয়াট 2500 ওয়াট, বড়টা 2500 ওয়াট। আচ্ছা, 2500 ওয়াট 1250 ওয়াট, একটা দিয়ে চালাবে 1250। এই যে একটা দেখেন আপনার 1250 মানে একটাতে আপনার 1250 চাইলে আপনারা হচ্ছে 2500 ওয়াটেও চালাতে পারবেন, 1250 ওয়াটেও চালাতে পারবেন। আর যেটা আমরা ছোট যেটা আছে, ছোটটা হচ্ছে কত 2000 ওয়াট। ছোটটা 2000 ওয়াট, এটা হলো 2100 ওয়াট। আচ্ছা, ঠিক আছে, আর এটা হচ্ছে আপনার 2000 ওয়াট। ভাই চুয়াডাঙ্গায় যে শীত পড়ছে এই শীত কভার করবে? 100% কভার করবে ভাই। আচ্ছা, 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 তো এখন তো অনেকেই শীতে ঘুরতে যাচ্ছেন, আপনারা কিন্তু সাথে করে রুম হিটার নিয়ে চলে যেতে পারবেন। আচ্ছা ভাই, আপনার হাতে যেটা ছোট এটা হচ্ছে নোভা ব্র্যান্ডের। আচ্ছা, নোভা ব্র্যান্ডের, এটার ভিতরে দুইটা কালার আছে। একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। কোনটার দাম কত ভাই? এটা 2850 টাকা করে দিচ্ছি আমরা। হ্যাঁ, অফার টফার নাই ভাই? অফার দিব। আচ্ছা জান, 5 দিনের জন্য আজকের অফার দেব, শুধু 5 দিনের জন্য। 5 দিনের জন্য? জি, 5 দিন জন্য যারা নিবে তাদের জন্য আলাদা স্পেশাল রেট থাকবে। কত ভাই? আর যারা 24 ঘন্টার ভিতরে সর্বোচ্চ শেয়ার করবেন, আচ্ছা 24 ঘন্টার ভিতরে সর্বোচ্চ শেয়ার করবেন, সামনে থেকে 4টা রুম হিটার পেয়ে যাবেন। আচ্ছা, যারা সর্বোচ্চ শেয়ার করবে, আমরা আবারও বলছি এই রুম হিটার যেটা সবচেয়ে বড়, যেটা 400 স্কয়ার ফিট কভার করবে, টাওয়ার মডেলের এই রুম হিটার গুলো কিন্তু গিফট থাকবে আপনারা যারা আগামী 24 ঘন্টা সর্বোচ্চ শেয়ার করবে। ভাই আপনার হাতে যেটা আছে এটার দাম কত রাখবেন? হাতে যেটা আছে এটার রেট হলো 2850 টাকা। অফারে কত দিবেন ভাই? 2850। আর এখন আমরা 5 দিনের জন্য 1000 টাকা ডিসকাউন্ট করে দিব। যেহেতু মাল ছিল না, আবার নতুন চলে আসছে, মাল ছিল না, এই জন্য আমরা যেটা নিবেন 1850 1000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, সাদা আর কমলা যেটাই নিব 1000 টাকা হিউজ পরিমাণ। এই পাশে দেখেন, এই মাথা থেকে শুরু করে একবারে হচ্ছে ওই মাথা পর্যন্ত সবই হচ্ছে দেখেন রুম হিটার আর রুম হিটার। ভাই প্রোডাক্ট আছে তো? প্রোডাক্ট আছে, ইনশাআল্লাহ দিতে পারবো। সারা বাংলাদেশ ডেলিভারি? সারা বাংলাদেশ ডেলিভারি দিব। আচ্ছা, আচ্ছা ভাইয়া, যারা দুটো একসঙ্গে নেবেন ডেলিভারি ফ্রি। একটা ফ্রি করা যায় না ভাই? করা যাবে না ভাই, দুইটা নিলে ডেলিভারি ফ্রি। দুইটা নিলেই ডেলিভারি কিন্তু ফ্রি। আচ্ছা, সেক্ষেত্রে ছোট মডেলের আমরা যেটা দেখেছি কমলা অথবা সাদা, যেটাই নেবেন প্রাইস মাত্র 2850 টাকা। 2850 না তো ভাই, 1850। 1850 অফার প্রাইস। অফার প্রাইস মানে 5 দিন পরে
5 দিন পরে হচ্ছে 2850। 2850। আচ্ছা আচ্ছা ওকে। এখন হয়ে যাচ্ছে মাত্র 1850 টাকা অনলি। অনলাইনে নেওয়া যাবে কিনা ভাইয়া? অনলাইনে নেওয়া যাবে, সারা বাংলাদেশে অনলাইন নিতে পারবে। এই যে যারা নিতে চান এখানে নাম্বার দেওয়া আছে, সবগুলো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। ঢাকার ভেতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারে। দুইটা প্রোডাক্ট নিলে কিন্তু ডেলিভারি একবারে ফ্রি থাকবে, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন যারা নিতে চান। ওকে, তো সেক্ষেত্রে তো আপনারা যারা নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এই পাশে আমরা আরো একটা প্রোডাক্ট দেখাচ্ছি, মোটামুটি এটা যেটাই নেবেন প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1850 যেটাই নেবেন। ভাইয়া বড়গুলার দাম কত? এই যে যেটা আজকে কি বড়টার অফার থাকবে কিনা? বড়টার অফার থাকবে, যারা আমরা বলে দিচ্ছি এই যে বড়টা যারা চাচ্ছেন, এটা আমাদের রেট হলো 5800 টাকা। এটা তো রেগুলার প্রাইস 5800, 1000 টাকা ডিসকাউন্ট করে হয়ে যাচ্ছে মাত্র 4850। মাত্র 4800, মাত্র 4850। আবার 50 কেন ভাই? 4800 করে দেন। 4800। আচ্ছা, এটা সবচেয়ে বড় দেখেন মার্কেটে, যারা আসলে নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 4850 না 4800 যান। আচ্ছা 4800। যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। ভাই দেখেন এই যে আরেকটা রুম হিটার আছে। আচ্ছা, এটা সেই লেভেলের জিনিস, কালোর ভিতরে, এটা কালোর ভিতরে সম্পূর্ণ মুভিং করবে। এটা আমরা চালা দেখাবো, এগুলো ডানে বামে মুভ করবে। ডানে বামে মুভ করবে। আচ্ছা, আপনি বলে দেন, এই যে আমরা দেখাই দিই, এটা হচ্ছে কিন্তু এই মানে লো মিডিয়াম হাই আপনারা কিন্তু এইভাবে চালাতে পারবেন। এই পাশে এটাও কিন্তু দেখেন অপশন দেওয়া আছে, এগুলো হাই কোয়ালিটি সিরামিক হিটার, অরিজিনাল সিরামিক হিটার। এটা বডির কোনো ক্ষতি করবে না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এবং আপনার বিল আসবে অনেক কম। এটা এনার্জি সেভিং। অনেকে রুম হিটারে আপনার 3000-4000 বিল আসে মাসে। ভাই যেহেতু আপনি বলছিলেন, আমি বলে দিচ্ছি দেখেন আমাদের আচ্ছা রুম হিটার তো ভাই যেহেতু সকালেও চালাবে, রাতেও চালাবে, দুপুরেও চালাবে, এইজন্য আমাদের দেখেন এনার্জি সেভিং রুম হিটার লেখা পাবেন না। এনার্জি সেভিং রুম হিটার সবচেয়ে হায়ার লেভেলের এই যে দেওয়া আছে কিন্তু এনার্জি সেভিং। আচ্ছা, এটাও আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে 2100 ওয়াট। এটা 2100 ওয়াট। এটা প্রোডাক্ট আমরা দেখাই দিচ্ছি। কালো যেটা, এটা কালোটা, ও এটা 2100 ওয়াট। এই যে 2100 ওয়াট, এটা 2100 ওয়াট। এটার প্রাইস কত থাকবে? আর এটার প্রাইস থাকবে কথা আমরা বলেছি। এটা আমাদের মডেল নাম্বারটা আমরা একটু দেখি। এটা আচ্ছা ওকে। আচ্ছা মডেল নাম্বার 58। আচ্ছা 58 মডেলটা, এটা দাম থাকতেছে এখন বর্তমানে 4100 টাকা। ডিসকাউন্ট অফারে থাকছে মাত্র 3100 টাকা। মাত্র 3100 টাকা। মাত্র 3100 টাকা। অফার থাকবে হচ্ছে মাত্র 5 দিন। মাত্র 5 দিন। এটা যারা নিতে চান এই শীতে রুম হিটার গুলো সারা বাংলাদেশ ডেলিভারি থাকবে। ভাইয়া বড় কি একটা কিনলে ডেলিভারি ফ্রি দেওয়া যায় কিনা? দুইটা কিনলে ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা, দুইটা কিনলে আপনারা ডেলিভারিটা ফ্রি পাবেন। এখন দিছি একদম অফার প্রাইস, দামাকা অফারে দিচ্ছি, এবং অফার ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা ওকে। যেহেতু দুইটা নিলে আমরা আবার ডেলিভারি ফ্রি করে দিই। আচ্ছা, দুইটা কিনলে ডেলিভারি ফ্রি। আর যারা আজকে আগামী 24 ঘন্টায় সর্বোচ্চ শেয়ার করবে তারা 4টা রুম হিটার ফ্রি পেয়ে যাবে। মানে 4 জনকে আমরা কথাটা বলি, এটা হচ্ছে 1 2 3 4, মানে এগুলো একটা বড় রুম হিটারের দাম হচ্ছে মাত্র 4800 টাকা ডিসকাউন্ট প্রাইস। যারা নিতে চান সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, আর ভাইয়া এই ছোটগুলো আবার একটু দেখাই দিই। ছোট আমাদের কাছে আরো একটা মডেল আছে, আমরা এটা দেখাই দিচ্ছি। আচ্ছা, এটা মডেল নাম্বার কত? আর এটার মডেল নাম্বার হলো আমরা বলে দিচ্ছি। আচ্ছা, এটাও আমরা একটু বলে দিই। 4053 একটু ধরেন। 4053 আর এটা 2000 ওয়াট। 1000 2000 দুই ভাবে ইউজ করতে পারবেন। দেখেন এই আরেকটা আছে, দেখেন 4052 4053 সেম প্রাইস, দুইটারই সেম প্রাইস। যেটাই নেবেন আপনারা 4200 টাকা রেট, 4200 এখন হয়েছে মাত্র 3200 টাকা। 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 3200 টাকা। মাত্র ভাই টেকনাফিক ডেলিভারি দেওয়া যাবে? অবশ্যই দেওয়া যাবে, সম্পূর্ণ সিরামিক হিটার। আচ্ছা অনেক রুম হিটারের কালেকশন আছে, যারা নিতে চান সারা বাংলাদেশ। ভাই আগে কয় টাকা অ্যাডভান্স করতে হবে? আগে 500 টাকা অ্যাডভান্স করলে হবে ভাই। আমার গরম লাগতেছে ভাই, অনেক গরম লাগতেছে অলরেডি। দেখেন এটা কিন্তু চলছে ভাই, একটা কাজ দেখছেন। এটা দেখেন ডানে ভাই মুভ করে কত সুন্দর বাতাস করতেছে। কক্সবাজারে দেওয়া যাবে ভাইয়া, সারা বাংলাদেশ দেওয়া যাবে। এই যে এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা এই যে নাম্বার দেখছেন এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আজকে অর্ডার করলে কালকেই প্রোডাক্ট চলে যাবে, আজকে অর্ডার করলে 24 ঘন্টার মধ্যে প্রোডাক্ট চলে যাবে। ভাই এখন যে ঠান্ডা পড়ছে, যে শীত পড়ছে ভাই, এখন যে অবস্থা, ঠিক আছে, আচ্ছা হঠাৎ করে আমার মালটা চলে আসছে, আমার শেষ হয়ে গেছিল, আবার চলে আসছে, এজন্য আমরা কিন্তু অফারটা আবার ঠিকমতো রেখে দিয়েছি, যাতে করে সবাই নিতে পারেন। ওকে, তো সেক্ষেত্রে এটা যারা নিতে চান প্রাইস পড়বে মাত্র 3200। মাত্র 3200 টাকা। আচ্ছা, এটাও কিন্তু মাত্র 3200 টাকা, 400 স্কয়ার ফিট কভার করবে। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন? ঠিক আছে, এরপর আমরা আরেকটা দেখাচ্ছি। দেখেন এই যে একটা, আচ্ছা এই যে সুন্দর আরেকটা রুম হিটার আমরা দেখ সিলেটে দেওয়া যাবে ভাইয়া, 2 পিস কিনলে ডেলিভারি ফ্রি। অবশ্যই দেওয়া যাবে। আচ্ছা ওকে। এর মডেল নাম্বার হচ্ছে 4059। এটা কত রাখবেন? 4059 এর মডেলের দাম হলো 3500 টাকা। আর এখন থাকবে মাত্র 2500। মাত্র 2500 টাকা। চিন্তা করতে পারবেন না ভাই, এটা হচ্ছে 2500 টাকার ভিতরে। 2500 টাকার ভিতরে। আচ্ছা ওকে।
আচ্ছা, দুই সিস্টেম রুম হিটার আছে কিনা, মানে ঠান্ডা গরমে ঠান্ডা, শীতে গরম, মানে এই ধরনের দুই সিস্টেমের রুম? জি আছে, আমাদের কাছে আছে। আচ্ছা আচ্ছা, এর আমাদের কাছে আছে, ওটা আপনি গ্রি ব্র্যান্ডের হবে, ওটার দাম পুরো 12,500 টাকা আছে। আচ্ছা, ওই রুম হিটারও চাইলে আছে। যারা হচ্ছে শীতে দুই সিস্টেমের রুম হিটার নিতে চান, ওইগুলো গ্রি ব্র্যান্ডের হবে, প্রাইস পড়বে হচ্ছে 12,500 টাকা। 12,500 টাকা। আচ্ছা, সবচেয়ে বড় যেটা, এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর, দেখার মতো একটা জিনিস। আমি একটু ভালো মতো দেখাই। এটা কিন্তু ডানে বায়ে মুভ করতেছে, দেখেন। দেখেন এর পিছনের সাইডটাও দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে। ডাবল ফ্যান কিন্তু এটা কিন্তু নিচে একটা ফ্যান, উপরে একটা ফ্যান, মানে এই জন্য এটাতে হিটও কিন্তু ভালো আসে। ভাই এগুলো কি সিরামিক হিটার কিনা? সিরামিক, 100% সিরামিক। এই যে সিরামিক হিটারটা কিন্তু এখানে দেখাই যায়, দেখেন এগুলো সিরামিক হিটার। এটা হচ্ছে সবচেয়ে বড় 2500 ওয়াটের। আপনারা চাইলে 1250 1250 এভাবে 2500 ওয়াট ইউজ করতে পারবেন। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 4,800। সাফুল ভাই যদি অফার করে দেন 4,800, সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু এটা গিফট পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ওকে। আগামী 24 ঘন্টার মধ্যে যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য কিন্তু এটা গিফট হিসেবে থাকবে। তো আমরা আবারও বলছি, যেটা সবচেয়ে বড় রুম হিটার, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 4,800 টাকা। ভাই আমরা প্রাইস গুলো আবার ছোট থেকে বলি। আমি আবার বলে দিচ্ছি, যারা এই রুম হিটার দুটো নেবেন দেখাই দিচ্ছি। আচ্ছা, এই মডেল দুইটা আপনার সাদা এবং হচ্ছে কমলা, যেটাই নেবেন প্রাইস থাকবে হচ্ছে 1850 টাকা। ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা, ময়মনসিংহ থেকে দেখছে আমাদের সাথে সম্পা, ওকে। 1850 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন, ওকে। আচ্ছা, এর পরেরটাই যারা এই দুটো নেবেন। আচ্ছা, এর পরেরটা আমরা চলে যাই। যারা এই দুইটা যারা নেবেন, এটাও দেখতে পারেন, খুবই 3250। আমাদের আগে রেট ছিল 4250, এখন এটা 3200। এটা দুইটা মডেল আছে, যে যেটাই নেবেন 3200 টাকা, ওকে। আচ্ছা, এর পরেরটা চলে যাই। এটা নেবেন, এই আচ্ছা যারা এটা নেবেন। আচ্ছা, যারা 3100 টাকা, আগে ছিল 4100, এই যে এখন 3100। এটাও ডানে বাই মুভ করবে। আমি সবগুলো মুভ করে শুধু এই দুটো বাদ দিয়া। আচ্ছা, শুধু 1850 টাকার গুলো বাদে বাকি সবগুলো মুভ করবে। আচ্ছা আচ্ছা, ডানে ভাই এই যে দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আপনার, ভাই এগুলো কি অটো কন্ট্রোলার আছে কিনা? অবশ্যই অটো রুম কন্ট্রোল করবে, এটা অটোমেটিক্যালি কাট। আচ্ছা, মানে যখন আমার রুমের টেম্পারেচার মানে হিট হবে তখন অটো অফ হয়ে যাবে। আচ্ছা, এবং এগুলো এই জন্য কিন্তু এনার্জি সেভিং। এই জন্য এটা এনার্জি সেভিং, কারণ অনেকেরই এরকম সিস্টেমটা থাকে না, কিন্তু আমাদের এইটা আছে। আচ্ছা আচ্ছা, এটা যেটা দেখাচ্ছি আপনি দেখেন, ওকে। এইটা কিন্তু আমরা এখন বর্তমানে 4200 টাকা। 4200 টাকা এখন পেয়ে যাচ্ছেন মাত্র 3200 টাকায়। আচ্ছা আচ্ছা, মাত্র 3200 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, ওকে। যে আছে আলহামদুলিল্লাহ, ওকে। যারা আসলে নিতে চান সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, ঢাকার ভেতরে ভাই আপনারা হোম ডেলিভারি দিচ্ছেন? ঢাকার ভিতরে হোম ডেলিভারি থাকবে, সেজন্য আমাদেরকে অবশ্যই 500 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, ঢাকার বাইরেও একই অবস্থা, আপনাকে অবশ্যই 500 টাকা অ্যাডভান্স। ভাই বিদ্যুৎ বিল কেমন আছে দিনে যদি 5 ঘন্টা চালাই? আপনি 5 ঘন্টা চালালে 300 টাকা বিল আসবে সারা মাসে, বলে দিচ্ছি। সারা মাসে? জি, সারা মাসে। যে আপনি সকালে দিবেন, রাতে শেষ করবেন, 500 টাকা 300 টাকা বিল আসবে না। আচ্ছা, 500 থেকে 300 টাকা। আপনি যদি 5 ঘন্টা চালান দিনে, তাহলে দেখা যায় 500 থেকে সর্বোচ্চ 300 থেকে 500 টাকা। এর ভাই 500 টাকা প্রশ্নই আসে না, প্রশ্নই আসবে না। 300 টাকা। 300 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে এগুলো যারা নিতে চান, আর এগুলো তো যেটা এনার্জি সেভিং, আপনার দেখা যাচ্ছে ভাই পানি গরম করার কি আছে? পানি গরম করার আমাদের জন্য ইলেকট্রিক কেটল আছে, নোভা কোম্পানি। দেখেন আমরা এখন সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি, এটা তো আচ্ছা, যেটা 1500 টাকা মাল এখন পেয়ে যাচ্ছেন কত জানেন? মাত্র 1250। মাত্র 1250 2 লিটারের কেটেল। 1250 টাকা। দেখেন, আচ্ছা, মাত্র 1250। কিউট একটা কেটলি দেখেন, মাত্র 1250। আচ্ছা, এটা 1250 টাকা। 1250 টাকা আমরা দেখাই। আর 2.2 লিটারটা? 2.2 লিটার 1250। এটাও 1250। আচ্ছা, কালোটা সাদাটা যেটাই নেন 1250। এই দেখেন 1250। এছাড়া পানি গরম করার কেটেল নেবেন 1250। কালোটা সাদাটা যেটাই নেবেন 1250। আমরা দেখাই দিচ্ছি। আচ্ছা, ওকে। এটা 1250। এগুলো ভাইয়া কেটেল কি নিলে কিভাবে ডেলিভারি দিচ্ছেন? সেটাও আমরা কুরিয়ারে ডেলিভারি দিয়ে দেব। আচ্ছা আচ্ছা, কুরিয়ারে ডেলিভারি, ওকে। আচ্ছা, যারা নিতে চান, এই যে এটা কি 1250? এটা 1250। দেখেন, ওয়াও, ইলেকট্রিক কেটেল 1250 1250 1250। এটা কিন্তু সর্বনিম্ন মার্কেট প্রাইস আপনি যাচাই করে দেখবেন 2200 1800 যে জন্য পারে রাখতেছে। আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু এটা কিন্তু 5 দিনের অফার দিয়ে দিলাম মাত্র 1250। মাত্র 1250 ইলেকট্রিক কেটেল যেটাই নেবেন 1250। রুম হিটার বড়টা, যেটা সবচেয়ে বড় টাওয়ার মডেলের রুম হিটার পাচ্ছেন মাত্র 4800 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন। ঢাকার ভিতরে 5800 টাকা রেট, এখন কিন্তু 4800 টাকা দিচ্ছি। আর সর্বোচ্চ শেয়ারকারীরা যারা থাকবে
তারা কিন্তু 4টা রুম মিটার কিন্তু আমরা দিয়ে দিব। আচ্ছা বিগ সাইজ, যেটা সাইবুল ভাই রিকোয়েস্ট, বিগ সাইজটা দিতে হবে। আচ্ছা আচ্ছা ওকে, যারা এই যে বড় সাইজের রুম হিটার কিন্তু আপনারা যারা আগামী 24 ঘন্টায় 4 জন সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য কিন্তু এই রুম হিটারও কিন্তু গিফট থাকবে। কেউ বড়ও নিতে পারেন, আর যারা ছোট লাগবে আমি বললাম ছোটও দেব, ছোটও নিতে পারবেন। আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে ছোট যেটা আছে এটা প্রাইস থাকবে হচ্ছে 1850। কালোটার দাম কত ভাই? 3200 টাকা। 3200 টাকা। এটার প্রাইস 3100 টাকা। 3100 টাকা। তার পরেরটা 3100 টাকা। 3100 টাকা। তারপরটা 2500 টাকা। 2500 টাকা। আচ্ছা আচ্ছা, এই একটা আছে 3200 টাকা। এই একটা আছে 3200 টাকা। তো যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। ঢাকায় হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর নেওয়ার জন্য আগে হচ্ছে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, আমরা আবারও বলছি, এই পাশে দেখেন মানে এখন আর এই রুম হিটার গুলো বাসায় থাকলে কিন্তু আপনার কম্বল লাগবে না, কম্বল লাগবে না, কম্বল গায়ে দেওয়া লাগবে না। ওকে, তো যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর অর্ডার করার জন্য আমরা নাম্বারগুলো দেখিয়ে দিই। ওকে, এখানে নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো একটা নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন। আর যারা দুইটা মডেল নেবেন, দুইটা রুম হিটার, ভাই একটা রুম হিটার একটা ক্যাটেল নিলে কি ডেলিভারি ফ্রি দেওয়া যাবে কিনা? হ্যাঁ দিয়ে দিব। আচ্ছা, একটা রুম হিটার একটা ক্যাটেল নিলেও কিন্তু ডেলিভারি কিন্তু আপনারা ফ্রি পাবেন। তো সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, ঢাকার ভেতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। যারা নিতে চান এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে এসে দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন। তো এই ছিল মোটামুটি আজকে। যারা নিতে চান এই শীতে দ্রুত আপনারা কিন্তু এই রুম হিটারগুলো নিতে পারেন।